নমস্কার, তাপুস কুকিং হাউসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। রেসিপিটি সম্পূর্ণ বাড়িতে থাকা উপকরণ দিয়ে একদম ঝটপট বানিয়ে নেওয়া যায় এবং উপকরণও খুব কম লাগে ও খেতেও ভীষণ টেস্টি হয়। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু। কাঁচা আলুটাকে আমি এরকম একটা ছোট গ্রেটারে গ্রেট করে নেব। আপনারা যে কোনো গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিতে পারেন, শুধু খেয়াল রাখবেন আলুটা যেন একটু সরু সরু হয়। আলুটাকে গ্রেট করে নিয়েছি, এবার ধুয়ে নেব। আলুটাকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, জল বদলে বদলে বেশ কয়েকবার ধুয়ে নেব। আলুটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এইভাবে জলে ডুবিয়ে রেখেছি। এবার একটি কড়াইতে দিয়ে দিয়েছি অল্প একটু তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি 1 চিমটি জিরে। এবার দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি অল্প একটু আদা কুচি। এবার এটিকে একটু নাড়াচাড়া করে নেব। আমি এটিকে নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুন এগুলো ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলুটাকে খুব ভালোভাবে চেপে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/2 চামচ লবণ, 1/2 চামচ হলুদ গুঁড়ো, 1/2 চামচ চিনি, 1/2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1/2 চামচ ভাজা ধনে এবং জিরের গুঁড়ো। এবার আলুটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষে নেব। আলুটাকে ভালোভাবে কষে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব আমি জল। আর একটু জল দিয়ে দেব, কারণ আমি এতে সুজি ব্যবহার করব। সুজি খুব তাড়াতাড়ি জল টেনে নেয়। ব্যাস, এবার এটিকে আমি ফুটতে দেব। এটিকে ঢাকা দিয়ে দিচ্ছি প্রায় 2 মিনিটের মতো। প্রায় 2 মিনিট মতো পর ফিরে এসেছি। এখন আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 1/2 বাটি কাঁচা সুজি। সুজিটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলে জলটা পুরোপুরি সুজির মধ্যে টেনে নেবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রাখতে হবে, না হলে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর মাখাটাও খুব ভালো হবে না। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম টাইট একটা ডো বানিয়ে নিতে হবে। সুজির ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে এটিকে ঠান্ডা হতে দেব। এবার এটিকে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। এখন এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এটিকে আমি চটকে চটকে ভালোভাবে মেখে নেব। মিশ্রণটি এখনও কিছুটা গরম আছে, আপনারা মিশ্রণটিকে সম্পূর্ণ ঠান্ডা করে তারপর এটিকে মেখে নেবেন, না হলে আবার হাত পুড়ে যেতে পারে। খুব ভালোভাবে চটকে চটকে মিশ্রণটিকে মেখে নিতে হবে। এখন এটিকে খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এটির একটি বড় লেচি বানিয়ে নেব। এই বড় লেচিটা থেকে প্রথমে ছোট একটা লেচি কেটে নেব। এবার এটিকে হাতের সাহায্যে পাকিয়ে পাকিয়ে ভালোভাবে গোল করে নেব। তারপরে মাঝখানটাকে প্রেস করে একটু চ্যাপটা করে নিচ্ছি। এরপরে মাঝখানটা একটা আঙুলের সাহায্যে এরকম একটা গর্ত বানিয়ে নিচ্ছি। দেখুন আমার একটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি আরও একটা বানিয়ে নেব। প্রথমে একটা ছোট্ট লেচি কেটে সেটিকে এরকম গোল করে হাতের সাহায্যে প্রেস করে চ্যাপটা করে নেব। তারপরে মাঝখানটাতে একটা আঙুলের সাহায্যে ছিদ্র করে দেব। এখানে শেপটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। সত্যি বলতে কি, এটা বানানোর আগে পর্যন্ত আমি ভাবিনি এটার কেমন শেপ দেব। তবে আমি যখন এটা বানাতে শুরু করি তখন আমার ছেলে আমাকে এসে বলল, মা কী বানাচ্ছ? আমি বললাম রেসিপি বানাচ্ছি। তো সে আমাকে বলল যে ডোনাটস বানাতে পারো না? ব্যাস, ডোনাটসের চিন্তা থেকে আমি এরকম একটা ডোনাটসের আকার বানিয়ে নিয়েছি। এবার এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো আকারের বানিয়ে নিতে পারেন, গোল, চ্যাপ্টা, 4 কোণা বা 3 কোণা যে কোনো আকারের। এইভাবে আমি সবকটাকে বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলিকে গরম তেলে ভেজে নেব।
কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এবার আগে থেকে বানিয়ে রাখা স্ন্যাক্সগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। একটা সাইড একটু হয়ে গেলে অন্য সাইডটা আবার উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। এই সময়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রাখবেন। এইভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, এবার এগুলিকে তুলে নেব। এবার আমি বাকিগুলোকেও একই পদ্ধতিতে ভেজে নেব। সত্যি বলতে কি, এগুলি খাবার আগে পর্যন্ত বুঝতে পারিনি যে এতটা টেস্টি হবে। এটা ভীষণই খাস্তা, মচমচে ও টেস্টি হয়, আর বানাতেও খুব সহজ। বাড়িতে বানালে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন কেমন হয়েছে। এগুলোও ভাজা হয়ে গেছে, এবার এগুলিকেও তুলে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে খাস্তা মচমচে ভীষণই টেস্টি গরম গরম আলু ও সুজির স্ন্যাক্স। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও এই ধরনের নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। নমস্কার।